ডাল সুদ আমি আর কিছুই চাই না, শুধু বলো সেদিনের সেই কথা। আমার ছোট বউ ওষুধের সাহায্যে তোমাকে অজ্ঞান করে উৎসবের পাশের বিছানায় শুয়ে দিয়েছিল। এতদিনে আমি শান্তি পেলাম, এতদিনে দুর্ভাবনার বোঝাটা আমার মাথা থেকে নেমে গেল। বড় বউ, আমার পাগল এখনো কেন আসছে না? সেই গোপীনাথ কখন ডাকতে গেছে? আমি যার জেগে থাকতে পারছি না। তোমার কি কষ্ট হচ্ছে? তোমার বকুলের ঝরে যাওয়ার সময় হয়েছে। আমার কথা ভেবে মনকে কখনো কষ্ট দিও না। শুধু পাগলের সঙ্গে শেষ দেখাটা। পাগল আমার কাছে ছুটতে ছুটতে আসছে গো। ওই দেখো পাগল আমার কামার আমি জানতাম আমার সঙ্গে শেষ দেখা করতে নিশ্চয় আসবে। ভগবান এমন নিষ্ঠুর হতে পারেন না। তোমার বুকে রক্ত উঠছে বৌদি। এইটুকু রক্ত দেখে অবাক হচ্ছে, অথচ দিনের পর দিন এর চেয়ে কত রক্ত যে ঝরে যাচ্ছে। তোমাকে আগে কেন খবর দাওনি বাবা? আমি বারণ করেছিলাম। কেন? চলো দাদা, বৌদিকে নিয়ে আমি এক্ষুনি হাসপাতালে যাবো। চলো। ওর পাগল নিয়তি যার শিওরে বসে চিরনিদ্রার গান গাইছে, সে কি কখনো বাঁচে? তোমার কিচ্ছু হবে না। এতক্ষণ আমি শুধু তোমার অপেক্ষায় আছি। পাগল, আমি মরে গেলে তোমার দাদাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যেও। ও তো রান্না বান্না করতে পারে না। ছোট বউকে বলো সে যেন দয়া করে তার বাছুরকে দুটো রেঁধে দেয়। এই পৃথিবীতে ওর আর কেউ নেই। চুপ করো বৌদি, তুমি চুপ করো। চোখের জল ফেলছো কেন? আমি তো তোমার খোকার কাছেই যাচ্ছি। আমি তার মা হব, আমি তার দুঃখ বোঝাবো। চুপ করো, চুপ করো। আমাকে একটু ধরো, আমাকে একটু শুয়ে দাও। আমি যে দাঁড়াতে পারছি না গো, দাঁড়াতে পারছি না। পাগল গোপীনাথ, তোমরা আমার কাছে এসো। আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন? আমার পাগল গোপীনাথ, আমার পাগল, ভালোই হলো, বেঁচে থেকে মৃত্যু যন্ত্রণা ভোগ করবার চেয়ে মরে যাওয়াই ভালো। যাও বকুল, তুমি যাও। তোমাকে সীতায় তুলে দিয়ে আমি ওই গঙ্গার জলে আশ্রয় নেব। গোপীনাথ, বসে আছিস কেন? যা বাবা, যা। তোর বৌদির সাথে কাজের ব্যবস্থা কর। আমি চাই। আমাকে ফাঁকি দিয়ে তুমি জন্মের মতো চলে গেলে বৌদি।
কেন চলে গেলে বৌদি? কেন আমাকে ফাঁকি দিয়ে চলে গেলে? আমার ভালোবাসার তুমি এই প্রতিদান দিয়ে চলে গেলে বৌদি। ভালোবাসা